ডিজে মোহিনী সাউন্ড ঝাঁটিপাহাড়ি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অন্যদিনের মতো আজকেও আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখুন বন্ধুরা, ইঞ্জিন চালিত করে সাউন্ড সেট আপ নিয়ে যাচ্ছি। আমি আছি আর আমার একটা ভাই আছে, সে অপারেটিং করে। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দুটো টপ আমরা স্ট্যান্ডেও লাগিয়ে দিয়েছি, কিন্তু কীভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন। কীভাবে আমরা সেট করব কিছু বুঝে উঠতে পারছি না। বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন, আমরা কিভাবে আমাদের হর্নগুলো লাগাবো যে আমরা কিছু বুঝে উঠতে পারছি না। যা বৃষ্টি পড়ছে এখানে কাজটা হয়তো আমাদের সারা জীবন মনে থাকে। যাই হোক, অবশেষে বৃষ্টি থামলো, আমরা হর্নগুলো লাগিয়ে দিয়েছি, টপগুলো বসিয়ে দিয়েছি। আমরা এখানে দুটো টপ এনেছি আর 7টা মতো হর্ন এনেছি, সেগুলো আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির জন্য আপনারাকে দেখাতে পারলাম না। আমরা সাউন্ড সেট আপটি চালু করে দিয়েছি। দেখুন, এই যে আমাদের স্ট্যান্ডার 12 চ্যানেলের মিক্সচার 1203 এটাতে কানেকশন দিয়েছি। এই যে স্ট্যান্ডার পিপিটি 501, এটাতে আমাদের হর্ন চলছে। এর নিচে রয়েছে SPB 2K স্ট্যান্ডারেরই এটার এক সাইডে চলছে দুটো টপ আউটপুটের জন্য, আর এক সাইডে দুটো মনিটর ইনপুটের জন্য। আর এটা আমাদের স্টুডিও মাস্টার XR40 ওয়্যারলেস মাইক্রোফোন। এটা আমার সবথেকে প্রিয় মাইক্রোফোন। সিঙ্গারের ক্ষেত্রেও এটা খুব ভালো, আর অ্যাঙ্কারিংয়ের ক্ষেত্রেও এটা খুব ভালো, তাই এটা এনেছি। আর আছে আমাদের 5 KB স্টেবিলাইজার, এটা থেকে আমাদের চলছে। আমার এই মিক্সচারটাতে ইকো থাকার জন্য আমরা আর এক্সট্রা করে DD3 লাগাইনি, এটাতেই আমাদের কাজ চলে যায়। এটার ইকোটাও খুব সুন্দর। প্রোগ্রামটা শুরু হবে আমাদের বিকেল দিকে। এখন আমরা শুধু একটু গান বাজাচ্ছি, প্রোগ্রামটা বিকেল দিকে শুরু হবে। আমাদের হর্নের কোয়ালিটিটা শুনুন। হর্নের কোয়ালিটিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রোগ্রামটি শুরু হয়ে গেছে, আপনারা হর্নের কোয়ালিটিটা একটু শুনুন। বিজেপি যারা সিপিএম ছিল তারাই তো আবার বিজেপি হয়েছে। এই বিজেপিদের ভার্সন দেখলে অবাক হয়ে যাবে। মেরে দেবো, কেটে দিব, খালে ঢুকিয়ে দেবো, ক্ষমতা এনে দেখিয়ে দেবো। এখন থেকে যদি এই উদ্যোগ হয়, ক্ষমতা পেলে তারা আবার কি করা যোগ্য।